নমস্কার, আমি অনুপম। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল সুন্দরবন পাখি বাড়ি। বর্তমান ক্যাপটিভিটিতে সবথেকে বেশি পরিমাণ পাখি রয়েছে কিন্তু বদ্রি পাখি। যারা প্রথমেই পাখি শুরু করতে চায় তারা কিন্তু চায় বদ্রি পাখি দিয়ে শুরু করতে, কারণ এরা এত কালারফুল পাখি, মানে এর তো কালারের কোনো হিসাব নেই। আর দেখতেও এমনিতে খুবই সুন্দর, চঞ্চল স্বভাবের পাখি হয়। আর যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গাতে কিন্তু এরা মানিয়ে নিয়ে সহজেই ব্রিড করে। যেই কারণে কিন্তু আমরা সবাই বা যারা প্রথমে শুরু করে ইন্টারেস্টেড হয় তারা কিন্তু বদ্রি পাখি দিয়ে শুরু করে। আর বদ্রি পাখি মানেই কিন্তু কলোনি ব্রিডিং, মানে কলোনিতে কিন্তু এরা খুব ভালোভাবে ব্রিডিং করে বা ডিম বাচ্চা করে। আমরা যারা কলোনিতে পাখি পুষি বা যারা কলোনিতে পাখি পুষেন, যে বদ্রি পাখি মেনলি আমি বদ্রি পাখি নিয়েই বলবো। আচ্ছা, কলোনিতে তো আমরা পাখি পুষছি, সেপারেট নয়। তার মানে অসুখ বিসুখ যখন হবে বা কোনো কিছু ঘাটতি হলে ভিটামিন মিনারেলস আমরা কীভাবে দেবো, বা যখন হাঁড়িতে মেনলি যখন হাঁড়িতে বাচ্চা থাকে বা যখন ব্রিড করে, তখন কলোনি মানে কি, কোনো বাচ্চা ছোট, কোনো বাচ্চা বড়, কোনোটায় ডিম আছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়। তো তখন আমরা ট্রিটমেন্ট কীভাবে করাবো, বা ভিটামিন মিনারেলসের একটা কোর্স যদি করাতে চাই তো কেমনভাবে করাবো, বা ভিটামিন মিনারেলস কেমনভাবে খাওয়াবো, বা কোনো যদি মেডিসিনস ইউজ করতে হয় তো কেমনভাবে দেবো, আমার একটা কনফিউজ থেকে থাকে। তো আজকের মেনলি ডিসকাস করবো এই বিষয় নিয়ে, কনফিউজটা যাতে না থাকে আপনাদের, সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো অবশ্যই কিন্তু আপনারা আজকের অনেক ইনফরমেশান, অনেক কিছু নলেজ পেতে চলেছে। যখন হাঁড়িতে ডিম বাচ্চা থাকে, কোনোটাতে ছোট, কোনোটাতে বড়, কোনোটা ডিম থাকে, কোনোটা কিছু থাকে না, এমন একটা পরিস্থিতি তৈরি হয় মেনলি বদ্রি পাখির কলোনিতে। যে প্রবলেমটা আমরা ফেস করি মেনলি, যখন পাখি রেস্টে থাকে বা নতুন ব্রিডিংয়ের আগে, নতুন ব্রিডিংয়ে বসে, তখন তো একবার কিমির ওষুধ খাওয়ালেন, ডিওয়ার্মিং করানোর পর যখন হাঁড়ি আপনি দিলেন, তো তখন ডিম বাচ্চা কিছু না কিছু হতেই থাকলো। তো সব পাখি তো একসঙ্গে ডিম বাচ্চা করবে না, কোনো পাখি আগে করবে, কোনো পাখি পরে করবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। যখন বাচ্চা হবে, ছোট বাচ্চা, ঠিক ধরুন 5 থেকে 7 দিন বয়স হবে, কি 10 দিন 15 দিন বয়স হবে কোনো কোনো বাচ্চা, ওই সময়টা আপনি ইমিউনিটি বুস্টার হিসাবে বি কমপ্লেক্স ইউজ করতে পারেন। বি কমপ্লেক্স কিন্তু খুব ভালো ইমিউনিটি বুস্টার, মানে খুব তাড়াতাড়ি ইমিউনিটি বন্ডিং গঠন করতে পারে বা ইমিউনিটিটা ঠিকঠাক রাখতে পারে, আর ডাইজেস্ট ঠিকঠাক করবে, খাওয়ার যে চাহিদাটা ওটা বাড়বে। তারপরে লিভার এবং কিডনি প্রোটেক্টর হিসাবে কিন্তু বি কমপ্লেক্স খুব কাজ করে। মানে বি কমপ্লেক্স মানে শুধুমাত্র ভিটামিন বি নয়, জাস্ট বি কমপ্লেক্স গ্রুপে যে ওষুধ রয়েছে, অর্থাৎ ধরুন অ্যাম্বিপ্লেক্স রয়েছে, বেনপ্লেক্স রয়েছে, আমাদের পলিবিয়ান এল রয়েছে মানুষের, এই সমস্ত মেডিসিনসগুলো, এগুলো আপনি ইউজ করতে পারেন। এবং সেটা 5 থেকে 7 দিন ইউজ করার পর মোটামুটি একটা বাচ্চার গ্রোথও ঠিকঠাক এসে গেল, বাচ্চা ডাইজেস্টও ঠিকঠাক করতে পারলো, তো মোটামুটি আর কোনো প্রবলেম হলো না। তো এরপরে আপনারা হয়তো ভাবছেন যে তাহলে আমরা তো সবে ভিটামিন বি কমপ্লেক্সটা দিলাম, তাহলে মাল্টিভিটামিন বা ক্যালসিয়ামটা কখন ইউজ করব। এখানে বলি, যখন কলোনিতে তো যখন বাচ্চার 25 দিন থেকে 1 মাস বয়স হয়ে যায়, তখন কিন্তু পাখির গায়ে পালক হয়ে যায়। ওই সময়টা আপনি মাল্টিভিটামিন ইউজ করতে পারেন, তবে সেটা খুব নর্মাল ডোজটা খুব কম হবে। আর ক্যালসিয়াম যখন বাচ্চা বেরিয়ে যাবে, কিছু বাচ্চা বড় হয়ে যাবে, কিছু বাচ্চা বেরিয়ে যাবে, যখন দেখবেন যে ম্যাক্সিমাম বাচ্চা আপনার উড়ে হাঁড়ি থেকে বেরিয়ে গেছে, পাখি নতুন ব্রিডিং মুডে আসছে, মানে নতুন ডিম দেবে, তখন আপনি ক্যালসিয়ামটা পুনরায় ইউজ করতে পারেন। এবং সেটা 5 থেকে 7 দিন নর্মাল ডোজটা কিন্তু খুবই কম হবে, কারণ যাতে বাচ্চা ঠিকঠাকভাবে শরীরে নিতে পারে। বড় পাখি হয়তো বেশি ডোজ নিয়ে নিল, কিন্তু বাচ্চা পাখি তো নিতে পারবে না, সেই কারণে ডোজটা একটু নর্মাল করে আপনি দিতে পারেন। তারপরে আবার এমনি থেকে গেল, এরপরে আবার যখন ডিম ফুটে বাচ্চা বেরোলো, তখন আবার আপনি একবার বি কমপ্লেক্সটা দিতে পারেন। তাতে কি হলো, বাচ্চার গ্রোথ বাড়াবে, মা বাবা পাখি যে পরিশ্রমটা করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, তাদের সেই পরিশ্রমের যে ঘাটতিটা হলো, নিউট্রিশনাল ঘাটতিটা হলো, ওটাকে মেটাবে, সাময়িকভাবে মেটাবে। লিভারের বা কিডনি যদি কোনো প্রবলেম থেকে থাকে, ওটা প্রোটেক্ট করবে ভিটামিন বি কমপ্লেক্স। তো মোটামুটি সব দিক থেকে একটা পাখিকে ঠিকঠাক রাখা যাবে বলে আমার মনে হয়, তাই আমি আপনাদের বললাম যে এমনটা করতে পারেন, দেখবেন আশা করি আপনার পাখি বা পাখিগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। যারা সেপারেটে করে তাদের তো কোনো ব্যাপারই না, যেহেতু একটা পেয়ার বাচ্চা বেরিয়ে গেল, তো আপনি ভিটামিন দিলেন, তারপরে ক্যালসিয়াম দিলেন, তারপরে আবার বাচ্চা যখন হলো তখন আপনার বি কমপ্লেক্স দিলেন, মানে সেপারেটে খুব একটা প্রবলেম হয় না। বাট কলোনিতে এই প্রবলেমগুলো একটু থেকে যায়, তবে এরকমভাবে একটু ম্যানেজ করে করা যেতে পারে বলে মনে হয়। আর কলোনিতে যখন বাচ্চা থাকবে তখন কিন্তু সফট ফুডটা মাস্ট বি প্রয়োজন। সফট ফুডের মধ্যে বদ্রি পাখি যেটা থাকে, মানে আমি যেটা দিই, কুমড়ো, গাজর, শসা, পেয়ারা মাস্ট, আর ওর সঙ্গে ভাত, এই 5টা জিনিস মিশিয়ে দেবেন। বাচ্চা কিংবা মা বাবা পাখি বা বড় পাখি একেবারে ফিট থাকবে, সেফ থাকবে। অনেকে এটা মনে করেন যে
ভাত দিলে হয়তো পাখি মোটা হয়ে যেতে পারে, এমনটা তো আমি কখনো ফিল করিনি। যারা এমনি অটোমেটিক্যালি মোটা হওয়ার একটা থাকে, ওগুলো এমনি হয়ে যায়। যেমন মানুষে যারা সবাইকে আমরা ভাত খাই, সবাই ফাস্ট ফুড খাই, সবাই খাবার খায়, কিন্তু কেউ কেউ মোটা হয়ে যায়, কেউ কেউ রোগা হয়ে যায়, কেউ কেউ রোগাই থেকে যায়, মোটা আর হয় না। তো ঠিক সেম পাখির ক্ষেত্রেও সেম বলে মনে হয়। তাই বলে ভাত খাওয়ালে বেশি মোটা হয়ে যাবে, অ্যাকচুয়ালি যখন বেশি বয়স হয়ে যাবে, পাখির 3 থেকে 4 বছর বয়স হয়ে যাবে, 5 বছর বয়স হয়ে যাবে, তখন তো এমনিতে ওদের ফিগারটা একটু দাঁড়িয়ে যায়, তাই না? আর যখন নর্মাল ছোটো পাখি থাকে তখন মোটা ফোটা হয় আমি কই দেখিনি। আমি তো রেগুলারই ভাত দিই, মানে ভাতের সঙ্গে সবজিটা দিতে থাকে, তবে ভাতটাও অল্প পরিমাণে দিতে হয়, ধরুন 50% ভাত 50% সবজি, ব্যাস। এটা মোটামুটি প্রতিদিন দিতে থাকলো। এবার কতটা পরিমাণে দেবেন আপনি, এটা একটা কোশ্চেন থেকে থাকে যে দাদা আমি সফট ফুড কতটা দেবো। সফট ফুড সকাল থেকে দেওয়ার দরকার নেই। 10টা 11টার দিকে সফট ফুডটা দিলেন, এবং ওটা বিকেল 2টো 2:30 পর্যন্ত বা 3টে পর্যন্ত থেকে গেল। ওরই মধ্যে যতগুলো খাবে ততগুলো, ব্যাস, আর কিছু করার দরকার নেই। তো আজকে ভিডিও অনেকটা বড় হয়ে যাচ্ছে, আজকে মেনলি এইটুকুটা। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি, যখন অল বাটনটি ক্লিক করুন, যখন আমি ইউটিউবে নতুন কোনো বার্ড রিলেটেড ভিডিও আপলোড করবো তখন সরাসরি আপনার মোবাইল অথবা কম্পিউটারে পৌঁছে যাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। ফিরছি নেক্সট বার্ড রিলেটেড টপিক।